আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আসেন। আচ্ছা আপু, আপনার দিনটা সাধারণত কিভাবে শুরু হয়? বাসে থাকলে তো ঘুমাই। আমার ছোট দুটো ভাই বোন আছে, তাদেরকে টাইম দেই, ফ্যামিলিকে টাইম দেই, এভাবে। বাসে থাকলে কিচেনে সময় দিতে পারেন? হ্যাঁ, আমি তো সুযোগ পেলেই কিচেনে টাইম দেই। আমার মা অনেক দারুণ রান্না করে, আমাকে সময় দেই। আজকে কিসের প্রস্তুতি চলছে? আজকে বাসায় অনেক গেস্ট এসেছে, তো আমি একটু আমাকে টাইম দিব এবং এর পাশাপাশি অনেক মজাদার খাবারও খাবো। আপনার ফ্রিজটা কিন্তু দারুণ স্টাইলিশ। স্টাইলিশ তো হবেই। ওয়ালটনের সাইড বাই সাইড ফ্রিজ, স্টাইলে নেক্সট লেভেল। আচ্ছা, ইন্টারেস্টিং। একটু ডিটেলসে বলবেন? এতে আছে বিশাল স্টোরেজ, তো একবার বাজার মানে সারা মাস সতেজ খাবার। পুরো মাস খাবারের ফ্রেশনেস কিভাবে ঠিক থাকবে? ফ্রেশনেস নিয়ে আমি একদম টেনশন ফ্রি। এতে আছে ইন্টেলিজেন্ট জার্ম টার্মিনেটর, তাই জীবাণু জন্মানোর সুযোগই নেই। খাবার থাকবে পারফেক্টলি ফ্রেশ। এই বিশাল স্টোরেজের ফ্রিজে তো বিদ্যুৎও অনেক লাগার কথা। না, এতে আছে এমএসও প্লাস ইনভার্টার কম্প্রেসর। এটা আবহাওয়া বুঝে নিজে কুলিং অ্যাডজাস্ট করে, তাই বিদ্যুৎ সাশ্রয় হয় 75% পর্যন্ত। আরেকটি মজার ব্যাপার হলো, ফ্রিজটি আমার মতো না, ফোন থেকে আমি ফ্রিজের সবকিছু কন্ট্রোল করতে পারি। তাই তোমাদের গলা শুকিয়ে যাচ্ছে না? ওয়াটার ডিসপেন্সার থেকে কিন্তু ঠান্ডা পানি খেতে পারো। আসো। সেটা খাওয়াই যায়।